देह आज्ञा देव जानी देवलोके दास करिबे প্রয়াণ আজ গুরুগৃহ বাস সমাপ্ত আমার আশীর্বাদ কর মোরে যে বিদ্যা শিখিনু তাহা চিরদিন ধরে অন্তরে জাজ্জল্য থাকে উজ্জ্বল রতন সুমেরু শিখর শিরে সূর্যের মতন অক্ষয় কিরণ মনোরথ পুরিয়াছে পেয়েছ দুর্লভ বিদ্যা আচার্যের কাছে সহস্র বর্ষের তব দুঃসাধ্য সাধনা সিদ্ধ আছি আর কিছু নাহি কি কামনা ভেবে দেখো মনে মনে আর কিছু নাহি কিছু নাই তবু আর বার দেখো চাহি অবকাহি হৃদয়ের সীমান্ত অবধি করহ সন্ধান অন্তরের প্রান্তে যদি কোনো বাঞ্ছা থাকে কুশের অঙ্কুর ছম ক্ষুদ্র দৃষ্টি অগোচর তবু তীক্ষ্ণতম আজি পূর্ণ কৃতার্থ জীবন কোনো ঠাই মোর মাঝে কোনো দৈন কোনো শূন্য নাই সুলক্ষণে তুমি সুখী ত্রিজগৎ মাঝে যাও তব ইন্দ্রলোকে আপনার কাজে উচ্চ শিরে গৌরব বহিয়া স্বর্গপুরে উঠিবে আনন্দধ্বনি মনোহর সুরে বাজিবে মঙ্গল শঙ্খ সুরঙ্গনাগণ করিবে তোমার শিরে পুষ্প বরিষণ সত্য ছিন্ন নন্দনের মন্দার মঞ্জরি স্বর্গপথে কলকণ্ঠে অপ্সরী কিন্নরী দিবে হুলুধ্বনি আহা বিপ্র বহু ক্লেশে কেটেছে তোমার দিন বিজনে বিদেশে সুকঠোর অধ্যয়নে নাহি ছিল কেহ স্মরণ করায় দিতে সুখময় গেহ নিবারিতে প্রবাস অতিথিরে যথাসাধ্য পুজিয়াছি দরিদ্র কুটিরে যাহা ছিল দিহে তাই বলে স্বর্গসুখ কোথা পাব কোথা হেথা অনিন্দিত মুখ সুর ললনার বড় আশা করি মনে আতিথ্যের অপরাধ রবে না স্মরণে ফিরে গিয়ে সুখ লোকে সুকল্যাণ হাসে প্রসন্ন বিদায় আজি দিতে হবে দাসে হাসি হায় সখা এ তো স্বর্গপুরী নয় পুষ্পে কীট সমহেথা তৃষ্ণা জেগে রয় মরম মাঝে বাঞ্ছা ঘুরে বাঞ্ছিতেরই ঘিরে লাঞ্ছিত ভ্রমর যথা বারম্বার ফিরে মুদ্রিত পদ্মের কাছে হেথা সুখ গেলে স্মৃতি একা কিনি বসি দীর্ঘশ্বাস ফেলে শূন্য গৃহে হেথায় সুলভ নহে হাসি যাও বন্ধু কি হইবে মিথ্যা কাল নাশি উৎকণ্ঠিত দেবগণ যেতেছ চলিয়া সকলই সমাপ্ত হল দু কথা বলিয়া দশ শত বর্ষ পরে এই কি বিদায় দেবজানি কি আমার অপরাধ হায় সুন্দরী অরণ্য ভূমি সহস্র বৎসর দিয়েছে বল্লভ ছায়া পল্লভ মর্মর শুনায় আছে বিহঙ্গ কুজন তারে আজি এতই সহজে ছেড়ে যাবে তরুরাজি ম্লান হয়ে আছে যেন হেরোয়াজিকার বনচ্ছায়া গাঢ় তরসকে অন্ধকার কেঁদে ওঠে বায়ু শুষ্ক পত্র ঝরে পড়ে তুমি শুধু চলে যাবে সহাস্য অধরে নিশান্তের সুখ স্বপ্ন সম দেবজানি এ বনভূমিরে আমি মাতৃভূমি মানি হেথা মোর নবজন্ম লাভ এরপরে নাহি মোর অনাদর চিরপ্রীতি ভরে চিরদিন করিব স্মরণ এই সেই বটতল যেথা তুমি প্রতি দিবসেই গোধন চড়াতে এসে পড়িতে ঘুমায় মধ্যাহ্নের খরতাপে ক্লান্ত তব কায়ে
অতিথি বৎসলে তরু দীর্ঘ ছায়াখানি দিত বিছাইয়া, সুখ সুপ্তি দিত আনি, ঝরঝর পল্লব দলে করিয়া বিজন মৃদুস্বরে। যেও সখা, তবু কিছুক্ষণ পরিচিত তরুতলে বসো শেষবার, নিয়ে যাও সম্ভাষণ এ স্নেহ ছায়ার, দুই দণ্ড থেকে যাও সে বিলম্বে তব স্বর্গের হবে না কোনো ক্ষতি। অভিনব বলে যেন মনে হয় বিদায়ের ক্ষণে এইসব চির পরিচিত বন্ধুগণে, পলাতক প্রিয়জনে বাঁধিবার তরে করিছে বিস্তার সবে ব্যাঘ্র স্নেহ ভরে নূতন বন্ধন জাল। অন্তিম মিনতি অপূর্ব সৌন্দর্য রাশি, ওগো বনস্পতি আশ্রিত জনের বন্ধু করি নমস্কার, কত পান্থ বসিবেক ছায়ায় তোমার, কত ছাত্র কত দিন আমার মতন প্রচ্ছন্ন প্রচ্ছায়তলে নীরব নির্জন তৃণাসনে পতঙ্গের মৃদু গুঞ্জস্বরে করিবেক অধ্যয়ন। প্রাতস্নান পরে ঋষি বালকেরা আসি সজল বলকল শুকাবে তোমার সাখে, রাখালের দল মধ্যাহ্নে করিবে খেলা। ওগো তারি মাঝে এ পুরানো বন্ধু যেন স্মরণে বিরাজে। মনে রেখো আমাদের হোম ধেনুতিরে, স্বর্গ সুধা পান করে সে পূর্ণ গাভীরে ভুলো না গরবে। সুধা হতে সুধাময় দুগ্ধ তার, দেখে তারে পাপক ক্ষয় হয়, মাতৃরূপা শান্তি স্বরূপিণী শুভ্রকান্তি পয়স্বিনী, না মানিয়া ক্ষুধা তৃষ্ণা শ্রান্তি তারে করিয়াছি সেবা, গহন কাননে শ্যাম শস্প স্রোতশ্রেণী তীরে তারই সনে ফিরিয়াছি দীর্ঘ দিন, পরিতৃপ্তি ভরে স্বেচ্ছামতে ভোগ করি নিম্নতট পরে অপর্যাপ্ত তৃণরাশি সুস্নিগ্ধ কোমল আলস্য মন্থর তনু লোভী তরুতল রোমন্থ করেছে ধীরে শুয়ে সারা বেলা। মাঝে মাঝে বিশাল নয়নে সকৃতজ্ঞ শান্ত দৃষ্টি মেলি গাঢ় স্নেহ চক্ষু দিয়া লেহন করেছে মোর দেহ, মনে রবে সেই দৃষ্টি স্নিগ্ধ অচঞ্চল পরিপুষ্ট শুভ্র তনু চিকন পিচ্ছল। আর মনে রেখো আমাদের কলসোনা স্রোতস্বিনী বেনুমতি, তারে ভুলিব না বেনুমতি, কত কুসুমিত কুঞ্জ দিয়ে মধুকণ্ঠে আলন্দিত কলগান নিয়ে আসিছে শুশ্রূষা বহি গ্রাম্য বধু সম সদা ক্ষিপ্রগতি, প্রবাস সঙ্গিনী মম নিত্য শুভব্রতা। হায় বন্ধু, এ প্রবাসে আরো কোনো সহচরী ছিল তব পাশে, পরগৃহ বাস দুঃখ ভুলাবার তরে যত্ন তার ছিল মনে রাত্রি দিন ধরে। হায় রে দুরাশা, চিরজীবনের সনে তার নাম গাঁথা হয়ে গেছে। আছে মনে যেদিন প্রথম তুমি আসিলে হেথায়, কিশোর ব্রাহ্মণ তরুণ অরুণ প্রায়, গৌরবর্ণ তনুখানি স্নিগ্ধ দীপ্তি ঢালা, চন্দনে চর্চিত ভাল কণ্ঠে পুষ্পমালা, পরিহিত পট্টবাস হধরে নয়নে প্রসন্নে সরল হাসি, হোথা পুষ্প বনে দাঁড়ালে আসিয়া। তুমি সদ্য স্নান করি দীর্ঘ আদ্র কেশজালে নব শুক্লাম্বরে জ্যোতিস্নাত মূর্তিমতী উষা, হাতে সাজে একাকী তুলিতেছিলে নব পুষ্পরাজি পূজার লাগিয়া, কহিনু করি বিনতি তোমাকে সাজে না শ্রম, দেহ অনুমতি ফুল তুলে দিব দেবী। আমি সবিস্ময়ে সেই ক্ষণে শুধানু তোমার পরিচয়ে, বিনয় কহিলে আসিয়াছি তবদারে তোমার পিতার কাছে শিষ্য হইবারে, আমি বৃহস্পতি সুত। শঙ্কা ছিল মনে পাছে ধানবের গুরু স্বর্গের ব্রাহ্মণে দেন ফিরাইয়া,
আমি গেন তার কাছে, হাসিয়া কহিল, পিতা ভিক্ষা এক আছে চরণে তোমার, স্নেহে বসাইয়া পাশে, শিরে মোর দিয়ে হাত, শান্ত মৃদু ভাষে কহিলেন, কিছু নাহি অদেয় তোমারে। কহিলাম, বৃহস্পতি সুপুত্র তব দ্বারে এসেছেন, শিষ্য করি লহ তুমি তাঁরে এ মিনতি। সে আজিকে হলো কত কাল, তবু মনে হয় যেন সেদিন সকাল। ঈর্ষা ভরে তিনবার দৈত্যগণ মোরে করিয়াছে বধ, তুমি দেবী দয়া করে ফিরাই দিয়েছ মোর প্রাণ, সেই কথা হৃদয় জাগায় রবে চিরকৃতজ্ঞতা। কৃতজ্ঞতা ভুলে যেও, কোনো দুঃখ নাই, উপকার যা করেছি হয়ে যাক ছাই, নাহি চাহি দান প্রতিদান। সুখ স্মৃতি নাহি কিছু মনে, যদি আনন্দের গীতি কোনোদিন বেজে থাকে অন্তরে বাহিরে, যদি কোনো সন্ধ্যাবেলা বেনুমতি তীরে অধ্যয়ন অবসরে বসি পুষ্পবনে, অপূর্ব পুলক রাশি জেগে থাকে মনে, ফুলের সৌরভ সমহৃদয় উচ্ছ্বাস ব্যাপ্ত করে দিয়ে থাকে সায়ান্ন আকাশ, ফুটন্ত নিকুঞ্জ তল, সেই সুখ কথা মনে রেখো, দূর হয়ে যা কৃতজ্ঞতা। যদি সখা হে থাক কেহ গেয়ে থাকে গান, চিত্তে যাহা দিয়েছিল সুখ পরিধান করে থাকে কোনোদিনও হেন বস্ত্রখানি, যাহা দেখে মনে তব প্রশংসার বাণী জেগেছিল, ভেবেছিলে প্রসন্ন অন্তর তৃপ্ত চোখে, আজি এরে দেখায় সুন্দর। সেই কথা মনে করো অবসর ক্ষণে সুখ স্বর্গধামে। কতদিন এই বনে দিক দিগন্তরে আষাঢ়ের নীল জটা স্নেমসিগ্ধ বর্ষার নব ঘন ঘটা নেমেছিল, অবিরল বৃষ্টি জলধারে কর্মহীন দিনে সখন কল্পনা ভারে পীড়িত হৃদয়ে, এসেছিল কতদিন অকস্মাৎ বসন্তের বাধা বন্ধনহীন উল্লাস হিল্লোলাকুল যৌবন উৎসাহ সঙ্গীত মুখর সেই আবেগ প্রবাহ, লতায় পাতায় পুষ্পে বনে বনান্তরে ব্যক্ত করি দিয়াছিল লহরে লহরে আনন্দ প্লাবন। ভেবে দেখো একবার, কত উষা কত জ্যোৎস্না কত অন্ধকার, পুষ্পগন্ধ ঘন অমানিসা এই বনে গেছে মিশে সুখে দুঃখ খে তোমার জীবনে, তারি মাঝে হেন প্রাত হেন সন্ধ্যাবেলা হেন মুগ্ধ রাত্রি হেন হৃদয়ের খেলা, হেন সুখ হেন মুখ দেয় নাই দেখা, যাহা মনে আঁকা রবে চিরচিত্র রেখা, চিররাত্রি চিরদিন শুধু উপকার, শোভা নহে প্রীতি নহে কিছু নহে আর। আর যাহা আছে তাহা প্রকাশের নয় সখি, বহে যাহা মর্ম মাঝে রক্তময় বাহিরে তা কেমনে দেখাবো। জানি সখে তোমার হৃদয় মোর হৃদয় আলোকে চকিতে দেখেছি কতবার, শুধু যেন চক্ষের পলক পাতে, তাই আজি হেন স্পর্ধা রমণীর, থাকো তবে থাকো তবে যেও না কো, সুখ নাই যশের গৌরবে, হেথা বেলুমতি তীরে মোরা দুইজন অভিনব স্বর্গলোক করিব সৃজন, এ নির্জন বনচ্ছায়া সাথে মিশাইয়া নিভৃত বিশ্রদ্ধ মুগ্ধ দুইখানি হইয়া নিখিল বিস্মৃত। ওগো বন্ধু আমি জানি রহস্য তোমার। নহে নহে দেবজানি, নহে
মিথ্যা প্রবঞ্চনা? দেখি নাই আমি মনতব, জানো না কি প্রেম অন্তর্যামী, বিকশিত পুষ্প থাকে পল্লবে বিলীন, গন্ধ তার লুকাবে কোথায়, কতদিন যেমনই তুলেছ মুখ, চেয়েছ যেমনই, যেমনই শুনেছ তুমি মোর কণ্ঠধ্বনি, অমনি সর্বাঙ্গে তব কম্পিয়াছে হিয়া, নড়িলে হীরক যথা পরে ঠিকরিয়া, আলোক তাহার সে কি আমি দেখি নাই, ধরা পড়িয়াছ বন্ধু, বন্দি তুমি তাই মোর কাছে, এ বন্ধন নাড়িবে কাটিতে, ইন্দ্র আর তব ইন্দ্র নহে। সুচিস্মিতে সহস্র বৎসর ধরি এ দৈত্যপুরীতে এরই লাগি করেছে সাধনা। কেন নহে, বিদ্যারি লাগিয়া শুধু লোকে দুঃখ সহে, এ জগতে করেনি কি রমণীর লাগি কোন নর মহাতপ, পত্নীবর মাগি করেননি সম্বরণ, তপতির আশে প্রখর সূর্যের পানে তাকায়ে আকাশে, অনাহারে কঠোর সাধনা কত, হায় বিদ্যাই দুর্লভ শুধু, প্রেম কি হেথায় এতই সুলভ, সহস্র বৎসর ধরে সাধনা করেছ তুমি কি ধনের তরে, আপনি জানো না তাহা, বিদ্যা এক ধারে আমি এক ধারে, কবু মোরে কবু তারে চেয়েছ সোত সুখে, তব অনিশ্চিত মন দোহারেই করিয়াছে যত্নে আরাধন সঙ্গোপনে, আজ মোরা দোহে একদিনে আসিয়াছি ধরা দিতে, লহ সখা চিনে যারে চাও, বলো যদি সরল সাহসে, বিদ্যায় নাহি কো সুখ নাহি সুখ যশে, দেব জানি তুমি শুধু সিদ্ধি মূর্তিমতি, তোমারই করিনু বরণ, নাহি ক্ষতি নাহি কোনো লজ্জা তাহে, রমণীর মন সহস্র বর্ষরেরই সখা সাধনার ধন। দেব সন্নিধানে শুভে করেছিল পণ, মহাসঞ্জীবনে বিদ্যা করি উপার্জন, দেবলোকে ফিরে যাব এসেছিল তাই, সেই পণ মনে মোর জেগেছে সদাই, পূর্ণ সেই প্রতিজ্ঞা আমার, চরিতার্থ এতকাল পরে এ জীবন, কোনো স্বার্থ করি না কামনা আজি। ঠিক মিথ্যাভাষী, শুধু বিদ্যা চেয়েছিলে, গুরু গৃহে আসি শুধু ছাত্ররূপে তুমি আছিলে, নির্জনে শাস্ত্র গ্রন্থে রাখিয়া আঁকি রত অধ্যয়নে অহরহ, উদাসীন আর সভা পরে ছাড়ি অধ্যয়ন শালা, বনে বনান্তরে ফিরিতে পুষ্পের তরে, গাথি মাল্যখানি সহস্র প্রফুল্ল মুখে, কেন দিতে আনিয়ে বিদ্যাহীনারে, এই কি কঠোর ব্রত, এই তব ব্যবহার বিদ্যার্থীর মতো, প্রভাতে রহিতে অধ্যয়নে আমি আসি, শূন্য সাজি হাতে লয়ে নাড়াতেম হাসি, তুমি কেন গ্রন্থ রাখিয়া উঠিয়া আসিতে, প্রফুল্ল শিশির সিক্ত কুসুম রাজিতে করিতে আমার পূজা, অপরণ্যকালে জল শেক করিতাম তরু আলো বালে, আমার হেরিয়া শ্রান্ত কেন দয়া করি দিতে জল তুলে, কেন পাঠ পরিহারি পালন করিতে মোর মৃগ শিশুটিকে, স্বর্গ হতে যে সঙ্গীত এসেছিলে শিখে কেন তাহা শুনাইতে, সন্ধ্যাবেলা যবে নদী তীরে অন্ধকার নামিত নীরবে, প্রেমনত নয়নের স্নিগ্ধ ছায়াময় দীর্ঘ পল্লবের মতো, আমার হৃদয়ে বিদ্যা নিতে এসে কেন করিলে হরণ স্বর্গের চাতুরি জালে, বুঝেছি এখন আমারই করিয়া বশ, পিতার হৃদয়ে চেয়েছিলে পশিবারে, কৃতকার্য হয়ে আজ যাবে মোরে কিছু দিয়ে কৃতজ্ঞতা,
লব্ধ মনোরথর্থী রাজদ্বারে যথা দাড়ি হাসতে দিয়ে যায় মুদ্রা দৈচারি মনের সন্তোষে। হা অভিমানিনী নারী, সত্য শুনে কি হইবে সুখ, ধর্ম জানে প্রতারণা করি না, অকপট প্রাণে আনন্দ অন্তরে তব সাধিয়া সন্তোষ, সেবিয়া তোমারে যদি করে থাকি দোষ, তার শাস্তি দিতেছেন বিধি, ছিল মনে কবু না সে কথা, বলো কি হইবে জেনে, ত্রিভুবনে কারো যাহে নাই উপকার, একা শুধু যাহা নিতান্ত আমার আপনার কথা, ভালোবাসি কিনা আজ সেতর্কে কি ফল, আমার যা আছে কাজ সে আমি সাধিব, স্বর্গ আর স্বর্গ বলে যদি মনে নাকি লাগে, দূর বনতলে যদি ঘুরে মরে চিত্ত বৃদ্ধ মৃগ সম, চিরতৃষ্ণা লেগে থাকে দগ্ধ প্রাণে মম, সর্বকার্য মাপছে তবু চলে যেতে হবে সুখ শূন্য সেই স্বর্গধামে, দেব সবে সঞ্জীবনী বিদ্যা করিয়া প্রদান, নূতন দেবত্ব দিয়া তবে মোর প্রাণ সার্থক হইবে, তার পূর্বে নাকি মানি আপনার সুখ, ক্ষম মোরে দেবযানি ক্ষম অপরাধ। ক্ষমা কথা মনে মোর, করেছ এ নারী চিত্ত কুলিশ কঠোর, হে ব্রাহ্মণ তুমি চলে যাবে স্বর্গলোকে সগৌরবে, আপনার কর্তব্য পুলকে সর্ব দুঃখ শোক করি দূর পরাহত, আমার কি আছে কাজ, কি আমার ব্রত, আমার এই প্রতিহত নিষ্ফল জীবনে কি রহিল, কিসের গৌরব, এই বনে বসে অবনত শিরে নিঃসঙ্গ একাকী লক্ষ্যহীনা, যেদিকেই ফিরাইব আঁকি সহস্র স্মৃতির কাঁটা বিধিবে নিষ্ঠুর, লুকায়ে বক্ষের তলে লজ্জা অতি ক্রূর, বারম্বার করিবে দংশন, ধিক ধিক কোথা হতে এলে তুমি নির্মম পথিক, বসি মোর জীবনের বনচ্ছায়া তলে, দণ্ড দুই অবসর কাটাবার ছলে, জীবনের সুখগুলি ফুলের মতন ছিন্ন করে নিয়ে মালা করেছ গ্রন্থন একখানি সূত্র দিয়ে, যাবার মেলায় সে মালা নিলে না গলে, পরম হেলায় সেই সূক্ষ্ম সূত্রকানি দুই ভাগ করে ছিঁড়ে দিয়ে গেলে, লুটাইল ধুলি পরে প্রাণীর সমস্ত মহিমা, তোমা পরে এই মোর অভিশাপ, যে বিদ্যার তরে মোরে করো অবহেলা, সে বিদ্যা তোমার সম্পূর্ণ হবে না বশ, তুমি শুধু তার ভারবাহী হয়ে রবে, করিবে না ভোগ শিখাইবে, পারিবে না করিতে প্রয়োগ। আমি বর দিনু দেবী, তুমি সুখী হবে, ভুলে যাবে সর্বগ্লানি বিপুল গৌরবে।